গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন 5:20 ঘড়িতে। আর এই মুহূর্তে বাড়ি থেকে বেরোলাম আমরা। আজকের যে বিষয়টা হলো, আজকে আমরা নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে যাব আমার বাড়ির কাছেই। সেটা হলো নিউ টাউন এয়ারক্রাফট মিউজিয়াম। তারপরে ওখান থেকে আরেকটি জায়গা যাব। সো চলো দেখা যাক কী হয়। নিউটাউন ডিজি ব্লকের অ্যাকশন এরিয়া 1 নিউটাউন থানার পাশে 2 একর জমিতে 11 কোটি টাকা ব্যয় করে পশ্চিমবঙ্গ সরকার এই এয়ারক্রাফট মিউজিয়ামটি স্থাপন করেন 2022 সালে। আছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এই মুহূর্তে আছি এয়ারক্রাফট মিউজিয়ামে নিউ টাউনে, যেটা আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে একদম। এন্ট্রি ফি মাত্র 30 টাকা, আর তার বিনিময়ে আমরা প্রবেশ করেছি। মিউজিয়ামটি মূলত মঙ্গলবার থেকে শনিবার সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে এবং রবিবার ছুটির দিন সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে। Tupolev Tu-142M
4টি ইঞ্জিন এবং 8টি প্রোপেলার সহ বিমানটির উন্নত নৌবাহিনীর যুদ্ধ ক্ষমতা প্রদানের জন্য তৈরি করা হয়েছিল। বিমানটি 1988 থেকে 2017 সাল পর্যন্ত 30 বছর ধরে ভারতীয় নৌসেনা বাহিনীর সাথে পরিষেবার সঙ্গে যুক্ত ছিল। তারপর এটিকে বাতিল করা হয়। পরবর্তী সময় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সহযোগিতায় এটিকে আনা হয় এবং এয়ারক্রাফট মিউজিয়ামে পরিণত করা হয়। এখানে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি অ্যামিউজমেন্ট জয় রাইডস রয়েছে যা তারা উপভোগ করতে পারে। বিমানটি পরিদর্শনের সময় ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য আপনাদের বিশদে ঘুরিয়ে দেখাতে পারলাম না। শিক্ষাগত উদ্দেশ্যে ভারতীয় নৌসেনা বাহিনীর সামগ্রিক ইতিহাস সংরক্ষণ ও প্রচারের উদ্দেশ্যে ভারতীয় নৌবাহিনী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সহযোগিতায় বিমানটি জাদুঘরে পরিণত করা হয়েছে।